আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। কবুতর পালকদের জন্য সবচেয়ে খারাপ সময় হচ্ছে এই বৃষ্টির সময়। দেখুন এই বৃষ্টির মৌসুমে কবুতরের অবস্থা, তো বাইরে বৃষ্টি আর আমি কিছু কবুতর ছেড়েও বালি জুম করে দেখাচ্ছি আপনাদের অবস্থা। সব কবুতর যেই বৃষ্টিতে ভিজে আবার ভিতরে চলে গেছে, এটা খুব খারাপ অবস্থা। তো দর্শকবৃন্দ, বাড়িতে ছিলাম না বৃষ্টির আগে, তো কবুতরগুলো সব বাইরে থেকে ভিজে দেখুন সব বামে বসে ভিজে ওরা আবার ভিতরে চলে গেছে। আসলে বাড়িতে না থাকলে কবুতরের অবস্থা খুবই খারাপ অবস্থা, যেহেতু বৃষ্টির মৌসুম। এই মৌসুমে অবশ্যই কবুতরের জন্য এক্সট্রা কেয়ার করবেন। এই সময়টা খুবই খারাপ কবুতরবাজদের জন্য। কবুতর বৃষ্টিতে ভিজবে, ঠান্ডা লাগবে, ডিমে তা দিবে না ঠিক মতো, ভিজার কারণে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং কবুতরের রোগ জীবাণুও বাড়তে থাকে। যেমন কবুতরের লফটে ফাঙ্গাস এবং বিভিন্ন ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে। তো সঠিক সময়ে যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আর এই ফাঙ্গাস যদি ওরা টুকরায় খায়, তাহলে কবুতরের মৃত্যু নিশ্চিত। তো সে বিষয়টা মাথায় রেখে এই ঝড় বৃষ্টিতে এই বৃষ্টির দিনে কবুতরের অবশ্যই এক্সট্রা কেয়ার নেবেন। এই হচ্ছে আমার পুরো লফট। এই লফটেই কবুতর ভিজে না অবশ্য, তারপরও সাইড থেকে বিভিন্ন পানি বা বৃষ্টির আর্দ্রতা যায়, ছিটে ফুটো পানি যায় ভিজে কবুতরগুলো। আর কিছু আছে বাইরে ছেড়ে রাখি, তো এখান থেকেও কিছু ভিজে কবুতর। তো তার মধ্যে এখানে আছে এক পিস রেসার কবুতর, ও মোটামুটি ভিজছে। ভিজার পর ও আবার এখানে দেখুন চুপচাপ, খুব ভালো ভিজছে। তো খেয়াল রাখবেন এক্সট্রা এই বৃষ্টির দিনে কবুতর যাতে বৃষ্টিতে না ভিজে, কারণ বৃষ্টিতে ভিজে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, অবস্থাটা অনেক খারাপ হয়ে যায়। তো এই যে দেখুন ভিতরে লফটের অবস্থা, এই সাইডে অবশ্যই একটু পানি আসে, এই পানিতেই কবুতরগুলো ভিজছে মোটামুটি। যে অবস্থা এদিকে মোটামুটি ভিজছে কবুতরগুলা। লফটের অবস্থা, আর যে পাত্রে খাবার দিতাম অবশ্যই যে দেখুন পানি এসে একদম ভিজছে। তো যারা আমার মতো কবুতর পালেন এভাবে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এরকম পানির পাত্র বা এই যে খাবারের পাত্র এরকম বৃষ্টিতে ভেজা থাকতে পারবে না, অবশ্যই এটাকে ক্লিয়ার করতে হবে। একদম অপরিচ্ছন্ন অবস্থা, এটা আমি বাইরে রাখবো। খাবার পানি তো ময়লা, পরিষ্কার করে দিলাম। আসলে বৃষ্টিতে খুব খারাপ অবস্থা, একদম কবুতরের জন্য, কবুতর বাজার জন্য খুব খারাপ অবস্থা। ওরা যে ড্রপিং করে, ড্রপিংগুলো বৃষ্টি না আসলে ভালোই থাকে, শুকিয়ে যায়, এবং ড্রপিং বৃষ্টি যখন ভিজে একদম খিটখিটে অবস্থা হয়ে যায়। দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো বৃষ্টিতে যাতে এরকম খারাপ অবস্থা না হয় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং প্রতিরোধ করতে হবে। অবশ্য যাতে বৃষ্টির পানিতে লফট না ভিজে
সেই ব্যবস্থাটা আমি নেব। আমি দেখতেছি আমার কিছু কিছু কবুতর বৃষ্টিতে ভিজে এবং লবটাও কিছুটা ভিজতেছে বৃষ্টিতে। আসলে বৃষ্টিটা খুব জোরে আসলে এখানে একটু পানি আসে। দেখুন এগুলো হচ্ছে ভিজা। আমার এই খোলামেলা অবস্থা আর কি, বায়ু সিকিউরিটির জন্য খোলা অবস্থার কারণে এখান থেকে পানি একটু একটু ছিটকে পড়ে এগুলো ভিজে। এই যে এখানে একটা ভিজছে, মাশাআল্লাহ ওর অবস্থা একদম টাইট। মনের মতো করে ভিজতে পারছে, একদম গোসল করছে। নিচে একবার অবস্থা খারাপ, নিচে আছে আরো। এই যে ওকেও ধরতে হবে। এই যে একদম নড়াচড়া চুপ হয়ে গেছে। তো বন্ধুরা, মূল বিষয়টা হচ্ছে আপনার বৃষ্টির সময়, বৃষ্টি আসার আগেই কবুতরের লফ খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে বৃষ্টিতে ভিজার পর ড্রপিংগুলো একদম খিতখিতে অবস্থা না হয়। যদি এরকম খিতখিতে অবস্থা হয়, যে দেখুন ভিজার কারণে এই অবস্থা, আসলে শুকনো থাকলে খুব ভালোই দেখা যায়। ভিজার পর যদি অবস্থা এরকম হয়, কবুতরে এই লফটে ফাঙ্গাস জন্ম নেবে এবং এই ফাঙ্গাস কবুতরের জন্য খুব মারাত্মক, একটা ক্ষতিকর, বিষাক্ত, এটা পরজীবী। তো এই বিষয়টা আপনাদের সবার মাথায় রাখতে হবে। কবুতরের যেই কবুতরগুলোর ডিম আছে মূলত, সেই কবুতরগুলোকে মূলত কোনোভাবেই দুইটা কবুতরকে একসাথে ভিজতে দেওয়া যাবে না, তাহলে নিশ্চিত আপনার কবুতরের ডিম আর জমবে না, বাচ্চা ফুটবে না। হ্যাঁ, তো কবুতরগুলো যাতে না ভিজে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। দেখুন সবাই, কেউ ভিজছে আর কেউ ভিজার জন্য মানে রেডি। ওরাও চাইতেছে বৃষ্টিটা উপভোগ করি। আসলে ওদের হয়ে আমি তো আর দিতে পারি না, কবুতরের ভালোর জন্য আর কি বৃষ্টিতে ভিজতে দিতে পারি না। সব কিছু ভিজছে, সবাই তাকিয়ে আছে বৃষ্টিতে ভিজবে, যেটা ওদেরকে দেওয়া যাবে না। বৃষ্টির মৌসুম, খুব খারাপ অবস্থা বৃষ্টির। সবাই দোয়া করবেন যাতে সবার কবুতরগুলো এই বৃষ্টিতে ভালো থাকে, ইনশাআল্লাহ সুস্থ থাকে। আর খুব সতর্ক থাকবেন, যারা হাই ফ্লায়ার পালেন তাদের জন্য একটা সতর্কবার্তা হচ্ছে, এই বৃষ্টিতে কখন মেঘ এবং কখন বৃষ্টি আসে আপনারা ওয়েদারটা চেক করবেন। সফটওয়্যার ডাউনলোড দিয়ে আপনারা মোবাইল দিয়ে ওয়েদারটা চেক করতে পারবেন। চেক করে তারপর দেখবেন সারাদিনের আকাশের অবস্থা কী, অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন, তারপর কবুতর আকাশে দেবেন, না হয় কবুতর ফ্রুট। এরকম ভাই অনেক গেছে। আমি চাই আপনাদের কবুতরও যাতে সুস্থ ভালো থাকে, যাতে কোনো সমস্যায় না পড়েন। তো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কবুতরের প্রতি এই বৃষ্টির মৌসুমে এক্সট্রা যত্ন নেবেন ইনশাআল্লাহ, যাতে এই গোয়া প্রাণীগুলো ভালো থাকে, সুস্থ থাকে। এই প্রত্যাশায় আপনাদের মাঝে সব কিছু আমি শেয়ার করি ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।